কম বেশি তোমাদের মধ্যে যাদের বাড়ির ড্রাগন গাছ আছে তোমরা দেখতে পাবে এই শীতের সময়টায় ড্রাগন গাছে ফুল না থাকলেও গাছে কিন্তু নতুন নতুন অনেক ডাল বেরোয়। আর এই সময়টাতে ড্রাগন গাছে নতুন করে ডাল আসা মানে তুমি বুঝে নেবে তোমার ড্রাগন গাছের পরিচর্যা একদম সঠিক নিয়মে করেছো। তবে তার সাথে সাথে ড্রাগন গাছের একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাকে ধ্যান রাখতে হবে, সেটা হলো গাছে ফাঙ্গাস লাগা। এই সময়টাতে প্রচুর পরিমাণে ড্রাগন গাছে ফাঙ্গাস লাগার ভয় থাকে। ড্রাগন গাছ হচ্ছে ক্যাকটাস প্রজাতির গাছ। এই গাছে ফাঙ্গাস লাগা মানে পুরো গাছটাকে নষ্ট করে দিতে পারে। এই যে ড্রাগন গাছের ডালে হলুদ হলুদ টিপের মতো হয়ে উঠেছে, এগুলোকেই তুমি যদি গুরুত্ব না দাও পরবর্তীতে পুরো ডালটাকে এরা পচিয়ে দেবে। যদি তোমাদের ড্রাগন গাছেও এরকম হয়ে থাকে, কিছুটা ফাঙ্গিসাইড গাঢ় করে গুলে এরকম ভাবে গাছে লাগিয়ে দিতে পারো, তাহলে কিছুদিনের মধ্যে গাছ একেবারে ঠিক হয়ে যাবে। আর যদি এগুলিকে তোমরা গুরুত্ব না দাও তাহলে ধীরে ধীরে পুরো ডালটিকে এরা পচিয়ে ফেলবে। ড্রাগন গাছ সম্পর্কে তোমাদের কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো।